জাস্ট মাথা নষ্ট সাউন্ড, যাদের সাউন্ড অনেক প্রয়োজন তাদের জন্য স্পেশালি এই পিয়া হর্ন একটা ওয়াশ করবেন, তাহলে কিন্তু আপনার হর্নটা লং লাস্টিং হবে। আর এটাকে আমরা বলতে পারি সেমি বেস কোয়ালিটি ভালো চান তারা RCBর এই হর্নটা ইউজ করতে পারেন, অথেন্টিক। এটা হচ্ছে এখানে বারকোড দেওয়া আছে। হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। সো আজকের ব্লগ ভিডিওতে আমি আপনাদের কাছে কিছু হর্নের কালেকশনগুলো দেখাবো। সো অনেক বাইকারের কোয়েশ্চেন থাকে যে ভাইয়া হর্নগুলো ওয়াটারপ্রুফ হয় না। সো আপনাদের কাছে কিছু 100% ওয়াটারপ্রুফ হর্নগুলো এক্সপ্লোর করবো, এবং পাশাপাশি মিড রেঞ্জে যে হাইড্রোলিক হর্নগুলো আছে সেগুলো আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে এক্সপ্লোর করবো। তো প্রথমেই বলে নিচ্ছি আমাদের শপ অ্যাড্রেসটা। আমাদের শপের নামটা হচ্ছে ফাহিম মার্ট অ্যাক্সেসরিজ। এটার এক্সাক্ট লোকেশনটা হচ্ছে 100 বংশাল আসিয়া কমপ্লেক্স, শপ নাম্বার 2। আপনারা কিন্তু সরাসরি গুগল ম্যাপের মধ্যে আপনার ফাহিম মার্ট অ্যাক্সেসরিজ লিখলেই কিন্তু চলে আসবে, আপনারা ট্র্যাকিং করে সরাসরি চলে আসতে পারেন। আর কথা হচ্ছে এগুলো অর্ডার করবেন কীভাবে? ঢাকার বাইরে আপনারা 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আর ঢাকার মধ্যে হলে পুরোপুরি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। সো এখন আমরা প্রোডাক্টগুলো সরাসরি দেখাবো। এখানে আমাদের কিছু হর্নের কালেকশনগুলো আছে, যেমন এখানে পিয়া হর্ন আছে, দেন হচ্ছে ব্র্যান্ডের মধ্যে RCB হর্ন আছে, ডেনসো হর্ন আছে, দেন কিছু পিপ হর্নের কালেকশনগুলো আছে। তো প্রথমেই আপনাদেরকে দেখাবো হচ্ছে হাইড্রোলিক হর্ন। তো হাইড্রোলিক হর্নের মধ্যে পিয়া হর্নটা আছে, অ্যান্ড আরেকটা হর্ন আছে, সেটা মিস্টেক ছিল। এটা হচ্ছে আপনার, এটাকে বলে হচ্ছে ডেফিনেটলি কমলা বক্সের হর্ন। হ্যাঁ, তো আমরা প্রথমে এই হর্নটাতে শুরু করি। এটাকে বলা হচ্ছে হাইড্রোলিক হর্ন, অ্যান্ড এর মধ্যে কিন্তু লাগানোর জন্য নাট ক্ল্যাম্প সব কিছু দেওয়া থাকে। হচ্ছে হর্ন, এটা এক্স্যাক্টলি 2 পিস থাকবে, মানে 1 পেয়ার। সো এটার একটু সাউন্ডটা আপনাদেরকে আমি শোনাই, না শুনলে আপনারা বুঝতে পারবেন না। তো সবগুলো সাউন্ড আর শোনানো পসিবল না। সো এটা কিন্তু অনেক পাওয়ারফুল হর্ন, আর হর্নটা কিন্তু অনেক লাউড। সো যারা একটু লাউড সাউন্ড পছন্দ করতেছেন তারা এটা নিতে পারেন, বাট এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ হবে না, এটা হচ্ছে সেমি ওয়াটারপ্রুফ। সো এটা আপনার লং লাস্টিং ইউজ করতে পারবেন, সেটার জন্য একটা বুদ্ধি আছে, সেটা আমি দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনি যখন বাইকটা ওয়াশ করবেন, এই হর্নের মুখের মধ্যে আপনারা জাস্ট আপনার যে কী বলে পলি বা কাপড় দিয়ে যদি রেখে দিতে পারেন, জাস্ট পানিটা যাতে না আটকায় বা পানিটা যাতে না ঢুকে। সো জাস্ট পানিটা না ঢুকার জন্য এখানে জাস্ট কিছু দিয়ে আপনাদের বাইকটা ওয়াশ করবেন, তাহলে কিন্তু আপনার হর্নটা লং লাস্টিং হবে। আর এটাকে আমরা বলতে পারি সেমি ওয়াটারপ্রুফ হর্ন, ঠিক আছে? সো এই হর্নটার প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা। মার্কেটে 750-800 টাকা সেল হয়, বাট আমাদের কাছ থেকে আপনারা 700 টাকা নিতে পারবেন। ওকে, তার পরবর্তীতে যে হর্নটা দেখাবো সেটা হচ্ছে আরেকটু ভালো মানের, সেটা হচ্ছে ডেনসো। সো এটা হচ্ছে ডেনসো, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান হর্ন। সো এই হর্নটা আমরা একটু আনবক্সিং করি, দেখি। এটা হচ্ছে একটু ব্ল্যাকের মধ্যে, সামনে চলে। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা ইউনিক ডিজাইন। এটাকে বলা হচ্ছে ডেনসো হর্ন। তো এইটা যারা নিতে যাচ্ছেন এটাও নিতে পারেন। এটাকে আমরা সেমি ওয়াটারপ্রুফ বলবো, এটাকে 100% ওয়াটারপ্রুফ বলবো না। সো যারা ডেনসো হর্নটা নেবেন, এটা প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা। মার্কেট প্রাইস হচ্ছে 1150 থেকে 1200 টাকা, বাট আমাদের কাছ থেকে নিলে কিন্তু আপনারা মাত্র 950 টাকার মধ্যে ডেনসো হর্নটা পারচেস করতে পারবেন। অ্যান্ড তারপরে যারা 100% ওয়াটারপ্রুফ হর্ন চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশালি এই হর্নটা। হ্যাঁ, সো এটা হচ্ছে পিয়া হর্ন, পিয়া হর্ন। সো এটা একদমই ইনটেক অবস্থায় আছে। সো আপনাদের সামনে একটু আমি আনবক্সিং করি। এই হচ্ছে পিয়া হর্ন। সো এটা আমি আপনাদেরকে একটু বাজায় দেখাবো। আর এই হর্নটা কিন্তু অনেক জোস একটা হর্ন। হ্যাঁ, জাস্ট মাথা নষ্ট সাউন্ড, যাদের সাউন্ড অনেক প্রয়োজন তাদের জন্য স্পেশালি এই পিয়া হর্নটা, রাইট? সো একটু ক্লোজ করে দেখাই। এটার মধ্যে কিন্তু 2টা ছিদ্র দেওয়া আছে। হ্যাঁ, এখানে 2টা, এখানে হচ্ছে টোটাল 3টা। এই ছিদ্রর কাজটা হচ্ছে যখন পানি ঢুকবে এই ছিদ্র দিয়ে বের হয়ে যাবে। তো যারা হচ্ছে হাই কোয়ালিটির হর্ন চাচ্ছেন তারা এই পিয়া হর্নটা নিতে পারেন। তো এটার প্রাইস 1000 টাকা, মাত্র 1000 টাকা হলে আপনারা পিয়া হর্নটা নিতে পারবেন। ওকে, সো এটা সাইডে রাখলাম। অ্যান্ড এখন যে হর্নটা দেখাবো একটু কম বাজারের মধ্যে, যারা অনেকগুলো সাউন্ড চান, লাইক অনেকে আছে যে একটু ডিফারেন্ট কাইন্ড অফ হর্ন চায়, একটা হর্নের মধ্যে 2-3টা সাউন্ড হবে। একটা হর্নে 2-3টা না, এটার মধ্যে অনেকগুলো সাউন্ড হয়। কোম্পানি ক্লেম করছে এখানে দেওয়া আছে যে 18 রকম সাউন্ড। হ্যাঁ, বাট এখানে 18 হবে না, এটা কোম্পানি বলে দিছে এটা ইউজুয়ালি 5 থেকে 6 রকমের সাউন্ড দেবে। সো যারা একটু অন্যরকম, একটু ভিন্ন ধরনের হর্ন চান তারা এটা নিতে পারেন। শুধু ক্লোজ করে দেখাই। এটাকে বলা হচ্ছে ম্যাজিক টাইপার হর্ন। হ্যাঁ, সাথে 12 ভোল্টের রিলি সহ আছে। অ্যান্ড এটার প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা। তো এই গেল হচ্ছে 5 থেকে 6 রকম হর্নের। এবার আসি যারা একটু ডিফারেন্ট হর্ন চান, লাইক একটা হর্নে 2-3 রকম সাউন্ড হবে, তারা ট্রাই করতে পারেন। এই হর্নটার মধ্যে আপনার ইউজুয়ালি 3টা সাউন্ড পাবেন। এটাকে বলা হচ্ছে ভিআইপি হর্ন। সো এটা হচ্ছে ভিআইপি হর্ন, এটার মধ্যে 3টা সাউন্ড পাবেন। সো যারা একটু ডিফারেন্ট টাইপের হর্ন চাচ্ছেন, 3 রকম 4 রকম সাউন্ড, তারা এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা।
3 রকম সাউন্ড হবে, হ্যাঁ। সো এটা প্রাইস মাত্র 500 টাকা। আর এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ না, অনেকে ওয়াটারপ্রুফ বলে বিক্রি করে, বাট এগুলো 100% ওয়াটারপ্রুফ। জাস্ট আপনারা যখন বাইকটা ওয়াশ করবেন তখন মুখে একটু পলি দিয়ে নেবেন, তাহলে দেখা গেছে আপনার হর্নটা লং লাস্টিং করবে। অ্যান্ড এইবার আসি হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির হর্ন, এটা আমি বাজারে দেখাইতে পারবো না বিকজ এটা হচ্ছে ইনটেক। সো যারা একটু 100% ওয়াটারপ্রুফ হর্ন চান পিয়া হর্নের মতো, এর আগে দেখেছি পিয়া হর্ন, এর থেকে যারা একটু বেস কোয়ালিটি ভালো চান তারা RCBর এই হর্নটা ইউজ করতে পারেন, অথেন্টিক। এটা হচ্ছে এখানে বারকোড দেওয়া আছে, স্ক্যান করলে আপনার সরাসরি আপনার ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। সো এটার ম্যাড ইন হচ্ছে থাইল্যান্ড, এটা ম্যাড ইন থাইল্যান্ড অ্যান্ড এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ, রাইট। যারা একটু প্রিমিয়াম বাইক লাভার আছেন, R15M, V3, V4 ইউজ করেন, তারা এই হর্নটা ইউজ করতে পারেন। এটা প্রাইস হচ্ছে 1500 টাকা, যেহেতু ইনটেক। সো এটা সাউন্ডটা শুনতে পারিনি, যারা সাউন্ড শুনতে যাচ্ছেন ইউটিউবে RCB পপ হর্ন দিয়ে সার্চ দিলে অনেক ভিডিও পাবেন, আপনারা দেখতে পারেন। তারপরে এবার চলে আসি পিপ হর্নের মধ্যে। পিপ হর্নের মধ্যে দুইটা কোয়ালিটি আছে আমাদের কাছে। একটা হচ্ছে ড্যান্সো ইন্দোনেশিয়ান, এটা হচ্ছে মোটামুটি একটু ভালো মানের বলতে অনেকই ভালো মানের ড্যান্সো হর্ন। এটার প্রাইস 750 টাকা। আর এটা হচ্ছে মিন্ডা হর্ন, সে 100% পিপ হর্ন, এটা সবাই চেনে। সো এটার প্রাইস হচ্ছে 550 থেকে 600 টাকা। অলরাইট বাইকার্স, সো আজকে হচ্ছে যে হর্নগুলো দেখিয়েছি, এখান থেকে যাদের যে হর্নগুলো কালেকশন পছন্দ হয়েছে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। অ্যান্ড কেউ চাইলে কিন্তু ডেফিনেটলি ফিজিক্যালি সরাসরি চলে আসতে পারেন, আমাদের শপে এসে নিয়ে যেতে পারেন। আর যারা আসতে পারবে না তার জন্য ডেফিনেটলি হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। ঢাকার মধ্যে হলে পুরোটা ক্যাশ অন ডেলিভারির মধ্যে নিতে পারবেন, আর ঢাকার বাইরে হলে আউটসাইড ঢাকা 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কন্ডিশনার নিতে পারবেন। সো আপনাদের সুবিধার্থে শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, ডিটেলস ডেসক্রিপশন বক্সে ইভেন স্ক্রিনে স্ক্রল ডাউন করা থাকবে, আপনারা সেখান থেকে কালেক্ট করবেন। সো আজকে ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিন। সো টিল দেন সবাই ভালো থাকবেন, হ্যাভ ফান, আল্লাহ হাফিজ।